Too cold. বলা হয় ভাই ঠান্ডা প্রচুর। তারা বলছিল জলটা একদম ঠান্ডা না। দাঁড়ানোর জায়গা আছে এখানে? জাম্প করলো ওখান থেকে? না ভাই, নিচে পাথরে যদি মাথা লেগে যায় একবার। ঠিকই আছে জলটা, একটু ঠান্ডা নেই। না, ঠান্ডা ভালোই লাগছে বাবা। মেন ব্যাপার রোদ নেই না। বেলুনটা নিয়ে বেলুনটা নিয়ে ওইখানে টেন্টের ভিতরে একটা কেভ আছে, ওইখানে যাবো বেলুন দিয়ে। ওখানে গেলে অন করছে পা আছে, পা রাখা আছে আর একটু আছে। అదే వాళ్ళని అడుగుదామని తీసుకొస్తానా సార్? వాళ్ళు చెప్పండి కాదు సార్, అడుగుదామని తీసుకొస్తాను. అక్కడ ఎవరో మర్చిపోయింటే వీళ్ళని అడిగాను, వాళ్ళని అడిగాను. అడుగుతున్నాను సార్ అందరినీ. बोल के जाना चाहिए ना, वहाँ पे जाके किसी को तो बोलना चाहिए। पूछ रहा सबको पूछ रहा हूँ मैं किसका है बोल के। हाँ पूछ रहा हूँ किसका है बोल के। बच्चा भूल नहीं समझ रहा हूँ। अरे बच्चा দেখ তো ভিডিওতে আমি আসছি। জল আছে, ওয়াটারপ্রুফ কোনো চাপ নেই। আচ্ছা
ছবিও তোলা যায় ওখানে, সেটিং মোডে চলে গেছে মনে হচ্ছে। হ্যাঁ তাই করে দিয়েছে। হ্যাঁ ওটা অফ কর, অফ করে ওটাকে আবার অন কর, ফটো তুলে না 2-4টে, ফটোও তোলা যায় ওর মধ্যে। এখনো হয়নি, অফ হয়নি তো, আমি পিছন দিক থেকে দেখতে পাচ্ছি। তো অফ করতে পারছি না। মাথাটা এখনো ডুবাইনি আমি, ভুলেই গেছি। এই শালা বন্ধই হচ্ছে না। বন্ধ কর, হাতটা একটু মুছে নে, তাহলে বন্ধ করবি, নাহলে গ্রিপ পাচ্ছিস না না। ওই তোর ভিজে জামা কাপড়ে হাতটা মুছে নে। বন্ধ করতে পারছিস না? হচ্ছে না। প্রেস করে রাখতে হবে, জোরে প্রেস করে রাখ, উপরেরটা। আমি আসবো, হচ্ছে না। আমি আসলে হ্যাঁ। হয়ে যাবে। তোমার জিনিস তোমার হবে। দাঁড়া জলে ফেলে দিস না, খুঁজেই পাবো না। তাহলে এর সঙ্গে একটা জিনিস দিয়েছিল, ওটা আমি বাড়িতে রেখে এসেছি। ওটা হচ্ছে কি বলতো, একটা বেলুনের টাইপের মতন, একটা প্লাস্টিকের। তো যদি জলে পড়েও যায় ওইটার মানে এয়ার ব্যাগ টাইপের। হচ্ছেই না তো, অনেকক্ষণ ধরে দেখছি। কি শালা কি টিপে দিয়েছে। দাঁড়া ভাই, আমি বন্ধ করার একটা ভালো উপায় জানি। এটা খোল, এই জিনিসটাকে এখান থেকে টানলে খুলবে। হ্যাঁ দেখি, ক্যামেরাটা পড়ে না। হ্যাঁ ওটা একটু জোর লাগবে।